আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে দুপুরবেলায় আমি কি রান্না করেছি। অ্যাকচুয়ালি এটা আজকে না, এটা আমি গতকাল রান্না করেছিলাম, সেটাই শেয়ার করছি। তো আমি কালিবাউস মাছ দিয়ে আলু টমেটো দিয়ে ঝোল রান্না করব দুপুরে খাওয়ার জন্য। সেজন্য আমি এখানে 5 পিস মাছ বের করে নিয়েছি। মাছটা এখন ভেজে নেব, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কালিবাউস মাছটি যারা খেয়েছেন তারা জানেন, কিন্তু এটা বেশ টেস্টি খেতে। মাছ ভাজি খেতে বেশ ভালো লাগে। তো আমি কড়াই সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, এর জন্য আমি দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। এক পাশে মাছ ভাজতে দিয়েছি, আর এক পাশে হলো আমি এখানে তরকারিটা কষিয়ে নেব, মানে আলু আর টমেটো দিয়ে যে ঝোল রান্না করব মাছের। এর জন্য আমি পাশের চুলা আলু টমেটো এগুলো দিয়ে এগুলো আমি কষিয়ে নিব। তো আমি শিফট করে নিচ্ছি চুলাটা। এখানে আলু টমেটো আর মূলা আছে। মূলা তরকারি খেতে শীতকালে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। মূলা ভাজি, মূলা যারা পছন্দ করেন তারা তো করেনি, অনেকে আছে যারা মূলাটা পছন্দ করে না। তাদের ক্ষেত্রে বলবো, মূলা রান্না করার আগে যদি একটু হালকা করে ভাপ দিয়ে নিয়ে যায়, তাহলে মূলা থেকে যে স্মেলটা বেরোয় সেটা কিন্তু বেরোয় না, খেতে বেশ মজা লাগে। তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন, মূলা রান্না করার আগে একটু ভাপিয়ে নেবেন। এখানে মূলা আলু আর টমেটো দিয়ে আমি আজকে কালিবাউস মাছটা রান্না করব। তো এখানে রেগুলার সব মশলা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এখন এটাকে আমি কষিয়ে নেব। একসাথে দুইটা চুলায় বসিয়ে দিলে হয় কি, যে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কিন্তু মাছ আগে ভাজো, তারপরে তরকারি বসাও, এভাবে করতে গেলে অনেক দেরি হয়ে যায়। যেহেতু আমাকে তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে, এই জন্য আমি এক পাশে তরকারি কষিয়ে নিচ্ছি, আর এক পাশে মাছটা ভাজতে দিয়েছি। এদিকে মাছটাও ভাজা হতে থাকবে, এদিকে আমার মাছের তরকারিটাও রেডি হতে থাকবে। তো এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন দেখছেন আমাকে, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং নতুন কোনো ভিডিও আপলোড দিলে সেটা আপনি দেখতে পারেন, যদি আপনার ইচ্ছা করে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আমার এখানে তরকারিটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন তরকারিতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন এটা সিদ্ধ হতে থাকুক। কষানো তো হয়ে গিয়েছে। পাশের চুলা মাছটাও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। মাছের চুলাটা আমি অফ করে দিয়েছি। তো তরকারিটা কিন্তু একদম রান্না শেষের দিকে। এখন এখানে আমি ভাজা মাছটা দিয়ে দিব। তো সাথে মাছ ভাজার পরে কড়াই যে তেল ছিল, সেখান থেকে একটু তেলও দিয়ে দিলাম। এই তেলটাই দিলে কিন্তু তরকারিটা বেশ টেস্টি হয় খেতে। তো মাছ দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি আরেকটু ঝোলটা কমিয়ে নিব। তারপরে এই চুলাটা বন্ধ করে দিব, খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে তরকারিটা। তো কারা কারা মাছ দিয়ে এভাবে তরকারি রান্না করে খান জানাবেন কমেন্টে। চুলাটা আমি একদম কমিয়ে দিলাম। রান্না কিন্তু মোটামুটি একদম শেষের দিকে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। শীতকালে কি ধনিয়া পাতা না দিলে হয়? ধনিয়া পাতা ফ্লেভারটা দারুণ লাগে, আমার তো না হলে চলেই না। আমি জানি বেশিরভাগ মানুষই ধনিয়া পাতাটা খুব পছন্দ করেন তরকারিতে খেতে, এমনিও খেতে ধনিয়া পাতা কিন্তু সব কিছুতে লাগে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।